নমস্কার বন্ধুরা, আমি পিউ। আর আজকে আমি আমার রান্নাঘরে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি পুরনো রান্না, যেটা তোমরা অনেকেই নাম শুনেছো। এটা হচ্ছে কাঁচকলার কোফতা কিংবা কাঁচকলার বড়া করে তরকারি। এটা আমার দিদার কাছ থেকে আমি রান্নাটা শিখেছি। তো এই রান্নাটা যারা নিরামিষ খেতে খুব পছন্দ করো কিংবা নিরামিষের দিনে কি রান্না করবে ভেবে পাচ্ছ না, তারা কিন্তু অবশ্যই এই কাঁচকলার রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলো দেখে নেওয়া যাক এটা করতে কি কি লাগছে। সবার প্রথমে দেখো, আমি কাঁচকলাগুলোকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এর সঙ্গে আমি 3টে আলু দিয়েছি। তোমরা ইচ্ছা করলে আলুটা ছাড়াও করতে পারো, কিন্তু আলুটা দিয়ে করলে কাঁচকলা যে বড়াগুলো বা কোফতাগুলো খুব সুন্দর হয়। তাই আমি এখানে 4টে কাঁচকলা নিয়েছি আর তার সঙ্গে 3টে আলু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। খোসাটা ছাড়িয়ে সেদ্ধ করবে কিংবা খোসাটা দিয়েও সেদ্ধ করতে পারো, সেদ্ধ হয়ে গেলে খোসাটা ছাড়াতে পারো। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি কিছু মশলাপাতি। সেগুলো হচ্ছে এটার জন্য গ্রেভি বানাতে যেটা লাগবে সেটা হচ্ছে কিছুটা চাল মগজ নিয়েছি, কাজু বাদাম অল্প নিয়েছি একদম, নিয়েছি সামান্য একটু পোস্ত, আর নিয়েছি অল্প একটুখানি এলাচ, দারচিনি আর লবঙ্গ, একখানা গোটা টমেটো কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা, খানিকটা জিরে। আর এই পুরো মশলাগুলো আমি এখন একটা পেস্ট বানিয়ে নেব। আর ফোড়নের জন্য নিয়েছি দেখো সামান্য একটু গোটা জিরে, একটা দারচিনি আর 2টো এলাচ। এবার আমি এই কাঁচকলা আর আলুটাকে কোফতা বানানোর জন্য মেখে নিচ্ছি। ফার্স্টে দেখো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ, এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তোমরা যদি নুনটা দিয়ে সেদ্ধ করো তাহলে এখানে তোমরা বুঝে নুন দেবে। আমি নুনটা দিয়ে সেদ্ধ করিনি, তাই আমি এখানে একটু বেশি পরিমাণ নুন দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো। এখানে আমি 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি ধনের গুঁড়ো আমি 2 চামচের মতনই দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই কাঁচকলা পরিমাণটা বুঝে কিন্তু এই মশলাপাতিগুলো এর মধ্যে দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1/2 চামচের মতন আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার এখানে তোমরা আদা বাটাও দিতে পারো। আমি এখানে আদাটা দেখো একটুখানি আদা নিয়ে এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু আমার রান্নার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রেখো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি। এই চিনিটাও তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আমার রান্নার চ্যানেলে যদি তোমরা কোনো নতুন ধরনের রান্না তোমরা দেখতে চাও তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমি সেটা অবশ্যই ট্রাই করব তোমাদের দেখানোর জন্য। আর এখানে দেখো আমি 2টো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কুচি করে। তোমরা যদি এর থেকে বেশি ঝাল খাও তাহলে তোমরা লঙ্কা কুচির পরিমাণটা কিন্তু বাড়াতে পারো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি এখন 3 চামচের মতন বেসন দিয়ে দিচ্ছি। এরপরে যদি আমার এই বড়ার কাঁচকলাটা মাখতে যদি মনে হয় বেসন লাগবে তাহলে আমি এর মধ্যে একটু বেসন অ্যাড করে দেবো। আর দিচ্ছি 1 চামচের মতন চালের গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি এখন এটা খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। কাঁচকলার কোফতাটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে বা যদি তোমরা কেউ যেদিনকে নিরামিষ খাবে তারা সেদিনকে লুচি পরোটার সঙ্গেও কিন্তু এই কাঁচকলার কোফতা কারিটা কিন্তু খেতে পারো। এটা খেতে খুবই ভালো লাগে। এখানে দেখো আমার মাখাটা ঠিক এরকম হয়ে গেছে। আমার মনে হচ্ছে আর 1 চামচ বেসন দিতে লাগবে, তাই আমি এখানে আরও 1 থেকে 1.5 চামচের মতন বেসন দিয়ে নিলাম। খুব ভালো করে দেখো মেখে নিয়েছি আমি। ঠিক মাখাটা এরকম হবে। বেসনটা দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ নুন অ্যাড করে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী নুনটা দেবে, কিংবা তোমরা এটা মাখতে মাখতে একটু দেখেও নিতে পারো। যদি তোমাদের নুনের প্রয়োজন হয় তাহলে এর মধ্যে নুনটা অ্যাড করে দিও।
এবার এটাকে আমি বড়া কিংবা কোফতার মতন গোল গোল শেপ, যেটা তোমরা পছন্দ করবে সেই রকমভাবে সর্ষের তেল কিংবা রিফাইন তেল, আমি এখানে সর্ষের তেলে ভাজবো তাই আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, আর ঠিক এরকম শেপে আমি ভেজে নিচ্ছি। তোমরা যদি এটা ডুবো তেলে ভাজতে চাও সেটাও করতে পারো, তাহলে বড়ার শেপগুলো একটু গোল গোল করে কোফতার মতন করে গোল করে নেবে হাতে করে, করে এটাকে তোমরা ডুবো তেলেও ভাজতে পারো। কিন্তু এখানে আমি এরকম শেপ করে দিয়ে দিচ্ছি, আমি অল্প তেলেই কিন্তু এই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি লাল করে একদম ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টো পিঠ করে দিয়েছি, অপর পিঠটাও আমি ঠিক এরকম লালচে করে ভেজে নেব, তারপর আমি বড়াগুলোকে কিন্তু তুলে নেব। খুব ভালো করে একটু আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তোমরা বড়াগুলোকে ভাজবে, না তো ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর ওপরটা পুড়ে যাবে। তাই সব সময় বড়া যখনই ভাজতে হবে তখনই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই বড়াগুলোকে ভেজে নেবে। দেখো আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিয়ে বাকি বড়াগুলোকেও কিন্তু আমি এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সমস্ত বড়াগুলোকে দেখো এরকম লালচে করে ভেজে নিয়েছি। তেল একদমই ছিল না কড়াইতে, তাই আমি আরও 3 থেকে 4 চামচের মতন তেল কড়াইতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে যে আমি ফোড়নটা রেখেছিলাম জিরে, এলাচ, দারচিনি, এটাকে খুব ভালো করে দিয়ে কয়েক সেকেন্ড আমি একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো দেখো এই পেস্ট বানিয়ে নিয়েছি, এবার সেটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা খুব সুন্দর একটা কালার আনবে, তাই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। তোমরা যদি খুব বেশি ঝাল পছন্দ করো তাহলে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, কিন্তু এই কোফতা কারির যে ঝালটাতে কিন্তু খুব বেশি ঝাল হলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো কয়েকটা কিশমিশ, এটা অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। ভালো করে আমি দেখো কষিয়ে নিচ্ছি, কষাতে কষাতে তেলটা আমার ছেড়ে এসছে। এবার আমি এই মিক্সি জারটা ধুয়ে যে মশলা জলটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, কষানোটা কিন্তু খুব ভালো করে হতে হবে, নয়তো মশলার কিন্তু গন্ধ বেরোবে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। তোমরা কিন্তু অবশ্যই মশলা কষানো হয়ে গেলে উষ্ণ গরম জল দেবে, কারণ ঠান্ডা জলের থেকে আমার মনে হয় রান্নাতে উষ্ণ গরম জল দিলে পরে রান্নার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তোমরা এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবে, যেহেতু কোফতা কাঁচকলার জল খুব তাড়াতাড়ি টেনে নেয়, তো মানে বড়াগুলোর মধ্যে সব জল টেনে নেয় বলে আমি এখানে একটু বেশি করে জল দিয়ে দিলাম। দিয়ে জলটা যেই ফুটে উঠবে আমি এর মধ্যে কাঁচকলার বড়া কিংবা কোফতা যেটা তোমরা বলবে দিয়ে দেবো, আর তার মধ্যে আমি দেখো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর আমি আর একটুখানি ঝোলটা নাড়িয়ে নিচ্ছি। দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি একে একে এই কাঁচকলার কোফতাগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। সব কটা দিয়ে দেওয়ার পরে ঝোলটাকে আর ঢাকনা দেওয়ার দরকার হয় না, কারণ এখানে সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার থাকে না। তবুও যদি তোমরা ইচ্ছে করে ঢাকনা দিতে পারো। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি, কারণ এটা আমি এইরকম অবস্থাতে নামিয়ে নেব। এইরকম অবস্থাতে নামিয়ে নিলেই তোমরা দেখবে কিছুক্ষণ পরে একদম সব ঝোল টেনে নিয়ে এটা কিন্তু পুরো শুকনো হয়ে গেছে।
তাহলে রেডি হয়ে গেল আমার কাঁচকলার কোফতা কারি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো আর আমাকে জানিও কিন্তু খেতে কেমন হয়েছে। ভালো থেকো, আবার কালকে তোমাদের কাছে একটা নতুন রান্না নিয়ে চলে আসবো। নমস্কার।